তো হ্যালো বন্ধুরা, বাইরে আমি বসে থাকলাম, কতক্ষণ ভিতরে বসে থাকবো, তাই বলে কিছুদিনের জন্য বাইরে আসলাম, বাইরে বসেছিলাম। তো বাইরে খুব সুন্দর দেখতে, দেখো তোমরাও অনেকটা ভালো লাগবে। তোমাদেরকে স্লো মোশন করে দেখাচ্ছি। জায়গাগুলো খুবই খুবই একটা সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগে। দেখো তোমাদের জন্য, দেখো খুব সুন্দর একটা জায়গা। কোন প্ল্যাটফর্ম বলো? আর তারপরে আমি কিছুক্ষণ দেখার পর তারপরে ভিতরে আসলাম। এটা আমাদের থার্ড ক্লাস এসি। দেখো থার্ড ক্লাস এসি এইভাবে হয়, তোমরা একটু দেখো। এরকম 3টা বেড, ওই সাইডে 2টো, এই সাইডে 3টে,